আজকে আমরা শিখব সাউন্ড অফ থ্রি লেটার্স অর্থাৎ তিন বর্ণের উচ্চারণ। এতদিন তো আমরা দুই বর্ণের উচ্চারণ শিখেছি, আজকে আমরা শিখব তিন বর্ণের উচ্চারণ। তো হ্যালো চিলড্রেন, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো। অলরেডি আমি তো বলেই দিয়েছি আজকের টপিক কি হতে চলেছে। তাহলে চলো বেশি বকবক না করে আজকের ক্লাসটি শুরু করি। আমরা কিন্তু প্রত্যেকটি ভাওয়েলকে উপরে লিখে দিয়েছি এবং রয়েছে একটি সেমি ভাওয়েল ওয়াই। এই ভাওয়েলগুলোর সাথে নিচে আমি এর উচ্চারণ বাংলাতে ঠিক কেমন হবে এবং কার চিহ্নের মাধ্যমেও কিন্তু সুন্দর করে লিখে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। তারপরে চলো একটু ভাওয়েলগুলোর সাথে পরিচিত হয়ে নেই। আমরা জানি ভাওয়েল পাঁচটি। কয়টি? পাঁচটি। কি কি? এ, ই, আই, ও, ইউ এবং একটি সেমি ভাওয়েল রয়েছে ওয়াই। সেটি আমি লিখে নিয়েছি এ, ই, আই, ও, ইউ এবং ওয়াই। তাহলে চলো এই ভাওয়েলগুলোকে কনসোনেন্টের সাথে বসিয়ে এর উচ্চারণ ঠিক কেমন হয় আজকে আমরা সেটি জানবো। আমি বেছে বেছে এই শব্দগুলোর সাথে এই ভাওয়েলগুলোকে বসিয়েছি যেগুলো খুব বেশি ব্যবহৃত হয়, এবং এই কনসোনেন্ট এবং ভাওয়েলের উচ্চারণ কি হবে এটাকে কিন্তু আমি বাংলায়ও প্রত্যেকটি শব্দের নিচে লিখে দিয়েছি। তাহলে চলো আমরা পড়াটা শুরু করি। BLA ব্লে, BLE ব্লি, BLI bly, BLO blow, BLU blue, BLY bly, CLA clay, CLE clee, CLI cly, CLO clow, CLU clue, CLY cly, FLA flay, FLE flea, FLI fly, FLO flow, FLU flew, FLY fly, PLA play, PLE plea, PLI ply, PLO plow, PLU blue, PLY ply. BLA blay, BLE blee, BLI bly, BLO blow, BLU blue, BLY bly. CLA clay, CLE clee, CLI cly, CLO clow, CLU clue, CLY cly. FLA flay, FLE flea, FLI fly, FLO flow, FLU flew, FLY fly. PLA play, PLE plea, PLI fly, PLO plow, PLU blue, PLY ply. ওকে
ওকে চিলড্রেন, তোমরা বুঝতে পেরেছো তো? এই শব্দগুলোর উচ্চারণ কিন্তু সুন্দর করে নিচেও আমি লিখে দিয়েছি। তোমরা কিন্তু ক্লাসটি সুন্দরভাবে মনোযোগ দিয়ে করবে এবং এর উচ্চারণটা ঠিক কি হবে আমি কিন্তু সুন্দরভাবে পড়িয়েছি। তোমরা কিন্তু একটু মনোযোগ দিয়ে শুনলেই বুঝতে পারবে। তাহলে আজকের মতো ক্লাসটা আমি এখানেই শেষ করছি। পরবর্তীতে এই ক্লাসের বাকি অংশ নিয়ে আমি আসব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।